আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি এই টু জেড কিচেন স্টোর আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে চলে আসলাম কথা বলার জন্য খুবই চমৎকার ডিজাইনের একটি ব্লেন্ডার নিয়ে। তো আজকে যে ব্লেন্ডার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটি ব্লেন্ডার এবং খুবই কোয়ালিটিফুল একটি ব্লেন্ডার। তো আমি একটু দেখিয়ে দিব এই ব্লেন্ডারটা কেন কোয়ালিটিফুল। এই ব্লেন্ডারটা কোয়ালিটিফুল হওয়ার মেইন কারণ হচ্ছে এই ব্লেন্ডারটার মধ্যে যে জারগুলো ইউজ করা হচ্ছে সেই জারগুলো প্রত্যেকটা অ্যাসেস মেটালের, এবং এখানে যে কাভারগুলো দেওয়া আছে জারের সেগুলো কিন্তু ফাইবারের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে মোটরটা ইউজ করা হয়েছে মোটরটা কিন্তু 100% কপার, এবং এখানে যে মোটরের কাভারটা দেখছি আমরা যেটা আবৃত করা আছে সেটা কিন্তু সম্পূর্ণ ফাইবার করা, যার কারণে খুবই সেফ একটি ব্লেন্ডার এই ব্র্যান্ডের। তো আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু প্রোডাক্টকে তুলে ধরার জন্য। আর আজকে যে প্রোডাক্টটা তুলে ধরছি সেটা ভালো হওয়ার কারণ হচ্ছে এটা যেমন কোয়ালিটিফুল তেমনি কিন্তু মাল্টি ব্লেন্ডার বলতে পারেন, কারণ আপনারা কিন্তু এই ব্লেন্ডারটা পারচেস করে যাবতীয় সকল কাজ করতে পারবেন। স্পেসিফিকলি আমরা দেখেছি অন্যান্য যে ব্লেন্ডারগুলো আছে, কোনো ব্লেন্ডারে আমরা শুকনো মশলা করতে ভালো করতে পারি, কোনো ব্লেন্ডারের মধ্যে ভিজা মশলা ভালো করতে পারি, কোনো ব্লেন্ডারের মধ্যে লাস্ট চিজ জুস এগুলো ভালো করতে পারি, কিন্তু একটি ব্লেন্ডার দিয়ে কিন্তু সকল কাজ করা যায় এমন ব্লেন্ডার কিন্তু খুব কম আছে। তো এই ব্লেন্ডারটার মধ্যে কিন্তু আপনারা সব কিছু একসাথে করতে পারবেন। আপনারা এখানে একটি জার আছে যে জারের মধ্যে আপনারা শুকনো মশলাগুলো করতে পারবেন, আর এখানে একটি জার আছে যেখানে আপনারা শুধু ভিজা মশলাগুলো করতে পারবেন, আর আরেকটি জার আছে যেখানে আপনারা লাচ্ছি জুস কিংবা মাংসের কিংবা সেগুলো করতে পারবেন। আর ওয়ারেন্টি ভালো 2 বছরের যেহেতু ওয়ারেন্টি আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নির্ভয় এটা ইউজ করতে পারেন। আর যেহেতু আমরা বলেছি যে আপনারা যখনই কোনো প্রবলেমে পড়বেন সেক্ষেত্রে আমরা 2 বছরের মধ্যে আমরা রিপ্লেস করে দেবো, সেক্ষেত্রে আপনাদের কোনো ভয় থাকবে না ইউজ করার ক্ষেত্রে। আর এটা কিন্তু আপনারা প্লিজ লক্ষ্য করবেন, এটা কিন্তু 1000 ওয়াটসের পাওয়ারের একটি মোটর, আর হচ্ছে এটা আরপিএম হচ্ছে 24,000 আরপিএম এর, সেজন্য কিন্তু এটা খুবই স্পিডে কিন্তু কাজটা করবে। এবং যখন আপনারা মশলা করবেন, জুস করবেন, প্লাস যাবতীয় কাজগুলো করবেন খুব কম সময়ের মধ্যে কিন্তু কাজগুলো হয়ে যাবে। তো আমি জাস্ট একটু চালিয়ে দেখাবো আপনারা যাতে একটু বুঝতে পারেন কতটুকু দ্রুত কাজ করবে, সেই জন্য আমি একটু চালিয়ে দেখাবো। সুইচটা অন করে দিই। যদি আস্তে আস্তে আপনারা করতে চান, তা থেমে থেমে করতে চান, সেক্ষেত্রে আপনারা যে বাম দিকের যে পুশ আছে সে দিয়ে করতে পারবেন। আর যদি মনে হয় না আমি একসাথে সম্পূর্ণ করব, তাহলে আমাদের এই যে ডান দিকের যে পুশ অপশনটা আছে সেটা অন করে দিলে কিন্তু এটা র্যান্ডমলি চলতে পারে। বুঝতেই পারছেন কতটুকু স্পিডে কাজ করবে মোটরটা। তো এই ব্লেন্ডার আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এটা যে বডিটা এবং কি মোটরটা, কারণ হচ্ছে একটি ব্লেন্ডারের মেইন জিনিস হচ্ছে মোটর। যেহেতু এটা 100% কপার করা মোটর, সেক্ষেত্রে কিন্তু নির্ভয় ইউজ করতে পারছেন। তো আপনারা কিন্তু অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমরা ডিজনি ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টগুলো কোন ঠিকানায় যোগাযোগ করলে অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারবো, অনেকে এই কথাটা আমাদের কোশ্চেনটা করে থাকেন। সেক্ষেত্রে আমি প্রাইসটা বলে দিয়ে কিন্তু ওই ঠিকানাটাতে আপনাদেরকে দেখিয়ে দেবো যেখান থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তো এই প্রোডাক্টটা কিন্তু মাত্র অনলি 4,500 টাকা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। 4,500 টাকা কিন্তু আপনারা এই খুব চমৎকার ডিজাইনের ব্লেন্ডারটা কিনতে পারবেন। তো আমি কিছু নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই সকল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু এই চমৎকার ব্র্যান্ডের চমৎকার ডিজাইনের এই ব্লেন্ডারটা পারচেস করতে পারবেন। আর কি 2টা শোরুমের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এই শোরুমগুলোতে কিন্তু যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এখানে আমরা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে একটি শপের ঠিকানা দিয়ে দিচ্ছি, শারমিন ইলেকট্রনিক্স লেভেল 6 46 নাম্বার শপ, এবং সীমান্ত স্কোয়ার মার্কেটের একটি ঠিকানা দিয়ে দিচ্ছি, সীমান্ত স্কোয়ার সুমি এন্টারপ্রাইজ 35 নাম্বার শপ গ্রাউন্ড ফ্লোরে যে শপটা আছে সেই শপগুলোতে গিয়ে আপনারা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এবং ঢাকার ভিতর এবং বাইরে যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এই দেখানো নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে এবং আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কথা বলার জন্য, অরিজিনাল কিছু ঠিকানা দিয়ে দেওয়ার জন্য এবং অরিজিনাল কিছু প্রোডাক্টকে আপনারা সাথে তুলে দেওয়ার জন্য, যাতে করে আপনারা এই ইনফরমেশনগুলো কাজে লাগিয়ে ভালো কিছু প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো আমরা অদূর ভবিষ্যতেও ভালো কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যে সকল প্রোডাক্ট আপনাদের জন্য প্রয়োজন, আপনাদের দৈনন্দিন জীবনকে সহজ করবে, ওই সকল প্রোডাক্ট নিয়ে কথা বলবো। ততদিনে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।